আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর একটা নয়া ভিডিও দেখার আমন্ত্রণ জানাইলাম আপনারা সবরে। আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো আজকে আমি ফ্রাইডের ভিডিও আপনার লগে একই শেয়ার করলাম। তো ফ্রাইডে আর কি লাঞ্চের লাগে আমি পেরি পেরি চিকেন বানাইছি আর জাক পটেটো। তো পেরি পেরি চিকেনের রেসিপি আগেও আপনার লগে শেয়ার করছি। তো এর মাঝে আমি পেরি পেরি যে মিক্স পাউডার থাকে 2 টেবিল স্পুন আগে অ্যাড করছি আর 1 টেবিল স্পুন অয়েল অ্যাড করছি। অ্যাড করা বাদে বালা ঠিকছে আগে চিকেনের লগে মিক্স করছি। করা বাদে 1 ঘন্টার লাগে আমি চিকেনটা রাখছি ম্যারিনেট হইতে করে। তো 1 ঘন্টা বাদে আগে আমি ওভেনের মাঝে রাখবো। তো 35 মিনিটসের ভিতরে চিকেন কুক হয়ে যাব। আর আজকের ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে প্লিজ লাইক করবা, কমেন্ট দিবা। যারা এখনও সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবা। আপনার কাছে যদি আমার ভিডিও বা আমার রেসিপি ভালো লাগে আপনারা চাইলে আপনারা ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারবা। তো ইনো দেখতে পারা কি এক্সট্রা যে স্পাইস আছে এই স্পাইস আমি চিকেনের মাঝে আগে অ্যাড করবো। আর জাক পটেটোর লগে আগে আমি চিকেন পেস্টিও বানাইমো। ছোটো করে আগে চিকেন পেস্টি বানাইমো আর বিনস থাকবো, স্প্যাগেটি হুপস থাকবো। আর বেশি সময় লাগছে না, কুইক হয়ে গেছে জাক পটেটো আগে। তো এনে দেখতে পারা আমি চিকেন ওভেনও রাখি দিলাম। তো আমি 10 মিনিটস বাদে আরবার চেক করবো। তো এনে দেখতে পারা 10 মিনিটস বাদে আগে আমি চেক করলাম। আর চিকেনও তো সফট আছিল আর জুসি আছিল, আপনারা দেখেও বুঝতে পারবা। আর ড্রাই হইলে আসলে পেরি পেরি চিকেন খাইতে ভাল লাগে না। তো আরবার আমি ওভেনও রাখছি দেখতে পারা। আর অতদিন বাদে একটা ভিডিও আমি আপনার লগে শেয়ার করলাম। আমি জানি না আমার বয়েস আপনার কাছে কিলা লাগবো। যদি আমার বয়েসের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। আর আমার ভিডিওর মাঝে যদি এক্সট্রা কোনো চাউন থাকে আপনারা স্কিপ করবা। আর আমি আবারও কইরাম প্লিজ প্লিজ বেশি করে সাবস্ক্রাইব করবা আর লাইক করবা। আপনার মন থেকে যদি আমার ভিডিও ভালো লাগে আমার রেসিপি ভালো লাগে আপনারা শেয়ার করবা আর লাইক দিতে ভুলবা না প্লিজ। তো ইনো দেখতে পারা পটেটো যাকে আমি বলা ঠিকছে দই লিছে দোয়া বাদে এখন মাইক্রোর মাঝে একে রাখবো। তো 15 মিনিটসের ভিতরে রেডি হয়ে যাব পটেটো। জাক পটেটো যেটা বেশি সময় লাগে না। তো এখানে দেখতে পারা পটেটোস রেডি হয়ে গেছে। আর আপনারা দেখেও বুঝতে পারবা একবারে সফট, সরি রোদে দিয়ে গাড়ি গেছে।
সো ভয়েস দিবার সময়ও একটা প্রবলেম আঁকে, রোডে দিয়ে বেশি গাড়ি যায় আর এই গাড়ির শব্দ আসলে কিছু করা যায় না। সো দেখতে পারা একবারে সফট, আর সফট থাকলে কি ভাল লাগে খাইতে। তো এখন আমি চিজ উফরে দিলাই দিয়া ওভেনও রাখি দিমু 2 মিনিটসর লাগে চিজ আঁকি মেল্ট হইতো। তো দেখতে পারা চিজ মেল্ট হয়ে গেছে আর দেখতে যে নাইস লাগে মাশাল্লাহ। আর এর মাঝে আমি চিকেন পেস্টি বানাইছি, আমি ছোটো খরিয়াকে বানাইছি, বেশি বড় খরি বানাইলে দেখা যায় কি একজনে খাওয়া যায় না। তো আমি ফ্রেশ বানাইছি আর কি, বা আমি ছোটো খরি বানাইছি আর দেখতেও যে নাইস লাগে, খাইতেও যে ইয়ামি আছিল মাশাল্লাহ। আমি খাওয়া বাদে বয়েস দিলাম আর আমরা সবে আগে গরুর মাঝে সবে বালাও পাইছেন। এর মাঝে দেখতে পারা বিনস আর স্প্যাগেটি হুপস আঁকি একলগে আমি হান্ডির মাঝে এড করে লিছি, এড করিয়া 1 টেবিল স্পুন আমি বাটার দিছি। তো এখন আঁকি গরম করিলিমো। ট্রেনও দেখতে পারা রেডি হয়ে গেছে আর মাশাল্লাহ খাইতেও যে ইয়ামি আসেল। আর স্প্যাগেটি হুপস আমি দিছি পটেটোর উপরে দেখতে পারা চিকেন আর চিকেন পেস্টি আর ক্লোসলো। তো আমার প্লেটাকে আপনার লগে খালি শেয়ার করাম, আমরা সবেও একলগে বইয়া খাইছি, আমি আম্মা আমার হাজব্যান্ড আর আমার দেওর। ওকে, আজকের ভিডিও আপনার কাছে কিলা লাগছে আমার কমেন্ট দিয়া জানাইবা। আপনারা সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম।